हेलो स्टूडेंट, आमी शर्मिना फ्रॉम नवोदय वर्ल्ड। वेलकम टू आवर यूट्यूब चैनल उइन एकेडमी। नवोदय वर्ल्डे आज के आमी एनेछि तोमादेर जन्य रोमान नम्बर। रोमान नम्बरे आमरा एखाने एक थेके एकशो पर्यन्त आमरा नम्बरगुलो लिखब। रोमान नम्बरटा आमरा एक थेके एकशो पर्यन्त लेखार जन्य देखो बापाशे आमरा जे हिंदू अरबिक जे नम्बरटा आछे सेटा आमी लिखछि 1 2 3 4 5 6 7 8 9 10। एबारे तार आगे नम्बर लेखार शुरूर आगे आमी एकटु बोले दिई जे आमादेर कयेकटा नम्बर जेखाने चेंज होच्छे रोमान नम्बर सेई नम्बरगुलो आमरा जदि जेने थाकि ताहले आमरा किन्तु पुरो नम्बरटा इजिली लिखते पारबो। सेई नम्बरगुलो कि कि ना आमरा 10 जानबो, एक्स एटा होच्छे 10, एबारे जे नम्बरटा जानबो सेटा होच्छे कि ना 50, 50 होच्छे एल, तारपरे जे नम्बरटा जानबो सेटा होच्छे 100, 100 होच्छे सी। ठीक आछे, ताहले जेखाने आमादेर रोमान नम्बरगुलो चेंज होच्छे परिवर्तन होच्छे सेई नम्बरगुलो जदि आमरा जेने थाकि तारपरे आमरा एकटु बुद्धि खाटिये जेनारेल नलेज दिये आमरा एई नम्बरगुलो आमरा लिखे निते पारबो। प्रथमे आमरा 1 थेके 10 पर्यन्त नम्बरगुलो जानबो, जानार परे एबारे आमी तोमादेर देखाबो किभाबे बाकी नम्बरगुलो आमरा गठन करछि। ठीक आछे, प्रथमे 1 थेके 10 पर्यन्त आमी लिखछि 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এই হয়ে গেল আমাদের 1 থেকে 10 পর্যন্ত নাম্বার। এবারে দেখো 11 12 13 14 এই নাম্বারগুলো আমরা পুরো পরপর পরপর লিখে যাব। ঠিক আছে, 11 12 13 14 16 17 18 19 2 x 20। এবারে 21 22 25 26 27 28 29 3 x 30। রোমান নাম্বারের ক্ষেত্রে সংখ্যাগুলো পাশাপাশি বসে নাম্বারগুলো হয়ে যায়। যেমন 30কে যদি আমরা ভাঙি কি হচ্ছে 10 প্লাস 10 প্লাস 10, তাহলে এখানে 10-এর আমরা কি জানি x, তার পাশে x, তার পাশে x, তাহলে এই যে তিনটে পরপর x বসে গেল এটাই হচ্ছে আমাদের 30কে ডিনোট করছে। ঠিক আছে, তাহলে এটা হলো আমাদের 20, এটা হলো 30। এবারে চলে যায় 31-এ, 3টে 10 1, 3টে 10 2, তাই তো? এভাবে আমরা পরপর নাম্বারগুলো লিখে যাব, আই ভি এক্স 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 ভি এক্স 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 ভি আই এক্স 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 ভি আই আই এক্স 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 ভি আই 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 এক্স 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 আই এক্স। এই হয়ে গেল আমাদের 39। এবারে 40, এবারে 40-এর ক্ষেত্রে আমরা কি করব না, আমাদের কখনোই 4টে x হবে না, সর্বোচ্চ আমরা 3টে সংখ্যাকে আমরা পাশাপাশি লিখতে পারি, 4টে সংখ্যা কিন্তু একসঙ্গে হবে না। সেই জন্য আমাদের এখানটা চেঞ্জ হচ্ছে, এটা কত হবে না, তার আগে আমি এই জায়গাটা খালি রেখে আমি 50 পর্যন্ত আগে 50-এর ঘরটা লিখে দিই। এটা হচ্ছে যে 40-এর হয় 50, 50-এ আমি কি বলেছি এল, 50 এল। এবারে দেখো 50-কে দিকে লক্ষ্য রেখে, 50-এর দিকে লক্ষ্য রেখে আমাদের যে 39 নাম্বারটা আমাদের গঠন করা হয়েছে। 50 থেকে আমরা 40 যখন বের করব আমরা লিখতে পারি 50 মাইনাস 10। ঠিক আছে, এখান থেকে আমরা রোমান নাম্বার কি লিখবো না, 50 হচ্ছে কি এল,
तार बाँ साइडे जदि एक्स बसिए दी ये माइनस दस मान ये बोझा जो तार बाँ साइडे ये दसटा आछे ताहले आमरा कि बोललाम जखन आमरा कोनो संख्या के बाँ साइडे बसाबो सेटा माइनस बोझाबे एबारे जदि आमी परेर नम्बरटा लिखी जदि एल लिखे तारपरे एक्स बसाई ताहले एटा कत होबे पंचाश प्लस दस समान षाट बोझा गेल ताहले आमादेर एखाने जखन चल्लिस लिखबो ताहले आमादेर एटा हच्छे एल ताहले चल्लिस कत होबे ना पंचाश माइनस एक्स तखन बाँ साइडे एक्स एल ए हये गेल आमादेर चल्लिस एबारे एकचल्लिस जेमन आमरा लिखी एक्स एल आई ताहले एक्स एल आई आई एक्स एल आई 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 एक्स एल आई भि एक्स एल भि एक्स एल भि आई एक्स एल भि आई आई एक्स एल भि आई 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 एक्स एल आई एक्स तारपरे चेंज हो गेलो आमादेर कथा ना पंचाशे एल हो गेलो जेई पंचाश एल हो गेलो एरपरे कि एकान्न माने एल पंचाश प्लस एक जोग करे आमादेर हय एकान्न ताहले पंचाश आमरा कि लिखब एल लिखब तारपरे एक बसे जाबे हये गेलो आमादेर एकान्न एबारे एई एकई सिस्टेमे आमरा परपर परपर एगिये जाब ताहले देखो लिखी एल आई आई एल आई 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 एल आई भि एल भि एल भि आई एल भि आई आई एल भि आई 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 एल आई एक्स एल एक्स देखो एटा हये गेलो आमादेर षाट बोलेछिलाम एलर पर जो आप पंचाश प्लस दस षाट एलर पर एक्स मान पंचाशे साथ दस जोग हुए षाट हो चले जाए एकषट्टी एल एक्स आई एल एक्स आई आई एल एक्स आई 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 एल एक्स आई भि एल एक्स भि एल एक्स भि आई एल एक्स भि आई आई एल एक्स भि आई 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 एल एक्स आई एक्स तारपर एल एक्स एक्स दुटो एक्स हो गेलो एटा कत हलो सत्तर पंचाश षाट सत्तर एबार एकात्तर एल एक्स एक्स आई एल एक्स एक्स आई आई एल एक्स एक्स आई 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 एल एक्स एक्स आई भि एल एक्स एक्स भि एल एक्स एक्स भि आई एल एक्स एक्स भि आई आई एल एक्स एक्स भि आई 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 एल एक्स एक्स आई एक्स एल एक्स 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 তাহলে এটা হয়ে গেল আমাদের কত না আশি তাহলে দেখো এই তো তিনটে এক্স হয়ে গেল এরপরে কিন্তু আর আমাদের এক্স বসবে না এবারে আমরা পরপর লিখে যাই এল এক্স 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 আই এল এক্স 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 আই আই এল এক্স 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 আই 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 এল এক্স এক্স আই ভি এল এক্স এক্স ভি এখানে ভুল হয়ে গেছে তিনটে এক্স হবে আই ভি এল এক্স এক্স ভি এল এক্স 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 ভি আই এল এক্স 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 ভি আই আই এল এক্স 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 ভি আই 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 এল এক্স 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 আই এক্স এবারে আমাদের কি হবে না এখানে তিনটে এক্স এর পর কি চারটে এক্স কিন্তু আমি আগেই বলেছি যে চারটে এক্স আমাদের হয় না এখানে আমাদের চেঞ্জ হবে এই চেঞ্জটা কি করে হবে না এটা হচ্ছে নব্বই এর হার চেঞ্জটা কী হবে না আমরা একশোকে ধরে আমরা যেমন পঞ্চাশকে ধরে আমরা চল্লিশটাকে গঠন করেছিলাম সেই রকম এখানে একশোকে ধরে আমরা নব্বইকে লিখব একশো কী জানি আমি আগেই বলেছি একশো হচ্ছে সি তাহলে আমি যদি এখানে সি লিখি এবারে নব্বই কী হবে না একশো মাইনাস দশ এটা হয়ে যাবে আমাদের নব্বই মাইনাস মানে কি বা সাইডে বসবে তাহলে সি এর আগে যদি আমি এক্স বসিয়ে দিই সেটা হয়ে যাবে আমাদের নব্বই তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম এক্স সি নব্বই এবারে পরপর এগিয়ে যাব এক্স সি আই এক্স সি আই আই এক্স সি আই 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 এক্স সি আই ভি এক্স সি ভি এক্স সি ভি আই এক্স সি ভি আই আই এক্স সি ভি আই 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 এক্স সি আই এক্স তারপর সি এই হয়ে গেল আমাদের এক থেকে একশো পর্যন্ত রোমান নাম্বারে লেখা এবারে যেটা আমি আগে বলেছি আবার বলছি যে আমাদের চেঞ্জটা হচ্ছে মনে রাখবে পঞ্চাশে হচ্ছে একশোতে হচ্ছে তাহলে এই দুটো যদি আমরা নাম্বার মনে রাখি তাহলে আমাদের এক থেকে একশো পর্যন্ত লিখতে কোনো সমস্যা হবে না এবারে জানবো আমরা পাঁচশো আর একটা জানবো এক হাজার
500 কে আমরা প্রকাশ করছি ডি দিয়ে আর 1000 কে আমরা প্রকাশ করি এম দিয়ে এটা হচ্ছে রোমান নম্বরে এবারে আমরা জানব ট্যালি মার্ক ট্যালি মার্কের নম্বরটা আমরা খুব বেশি জানব না যে যতদূর আমাদের প্রয়োজন ততটায় আমরা জানব আমাদের নবোদয় পরীক্ষার জন্য আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটায় জানব দেখো ট্যালি মার্কের 1 কে আমরা লিখি 1 2 কে লিখি 2 3 কে লিখি 1 2 3 তাহলে 3 পর্যন্ত আমাদের রোমান নম্বরের মতো সেম এবারে পরিবর্তন হচ্ছে 4 এ 4 এ যে পরিবর্তন হচ্ছে 4 হচ্ছে কি না 4 টে দাঁড়ি ঠিক আছে তাহলে এখানে আমাদের কি সর্বোচ্চ 3 টে দাঁড়ি ছিল তারপর আইবি হয়ে গিয়েছিল এখানে 3 টে দাঁড়ি পড়ে 4 টে দাঁড়ি পর্যন্ত আমাদের সর্বোচ্চ হচ্ছে এবারে 5 5 হচ্ছে এটাকে দুভাবে লেখা যায় আমরা এই যে আমরা এটা কত লিখলাম 4 লিখলাম এভাবে এইভাবে আড়াআড়ি ভাবে কেটে দিলে উপর থেকে নিচে পর্যন্ত কেটে দিলে সেটা আমাদের 5 বোঝাবে বা আরো একটা পদ্ধতিতে লেখা যায় এইভাবে আমরা কাটতে পারি ঠিক আছে তোমরা যেভাবে ইচ্ছা খুশি এটাকে কাটতে পারো সেটা কোনো ব্যাপার নয় সাধারণত আমাদের ডান দিক থেকে যেহেতু আমাদের এখানে লেখাটা শেষ হয় বা স্পট চট করে আমাদের এটা কাটতে সুবিধা হয় তাহলে এটা হয়ে গেল 5 6 কত হচ্ছে 5 প্লাস 1 তাহলে এইটা আমরা 5 লিখলাম তারপরে 1 6 7 কত লিখব 1 2 3 4 5 2 8 হচ্ছে কত 1 2 3 4 5 1 2 3 হয়ে গেল 8 এবারে 9 1 2 3 4 5 1 2 3 10 লিখব 1 2 3 4 5 1 2 3 4 তাহলে কত হলো আমাদের এখানে 3 ছিল সরি এখানটা 4 আর এখানে 10 হচ্ছে দুটো 5 5 এবং 5 মিলে হয়ে গেল আমাদের 10 এবারে 11 কত হবে না 5 আর একটা 5 10 1 11 হলো এবারে লিখি 12 12 কত হচ্ছে 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 5 5 10 2 12 এবারে 13 হচ্ছে 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 13 14 হচ্ছে 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 15 1 2 3 4 5 1 2 3 4 5 1 2 3 4 5 তাহলে এই হয়ে গেল আমাদের 15 তাহলে ট্যালি মার্ক আমরা খুব বেশি জানবো না আমরা জানবো শুধু 1 থেকে 15 পর্যন্ত ঠিক আছে এই হয়ে গেল তোমাদের রোমান নাম্বার এবং ট্যালি মার্ক কিভাবে লিখতে হয় কি কি সংখ্যাগুলো সেটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম এবারে সবশেষে বলি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে থ্যাংক ইউ